আমি আমার বাবুর জন্য যেভাবে খিচুড়ি রান্না করি তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি এতে 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিয়েছি। এরপরে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে তা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর কিছুটা পানি দিয়ে তাতে আদা বাটা মিশিয়ে নিয়েছি। এরপরে কেটে রাখা সবজিগুলো দিয়ে আমি তা ভালোভাবে লবণ এবং হলুদ দিয়ে কষিয়ে নিব। সবজির মধ্যে আমি দিয়েছি আলু, গাজর, টমেটো এবং পেঁপে। এরপরে চাল এবং ডাল দিয়ে তা আবার ভালো মতো কষিয়ে নিব। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে রাখবো সিদ্ধ না হওয়া পর্যন্ত। ব্যাস হয়ে গেল আমার বাবুর জন্য পাতলা খিচুড়ি।